কোনো এক পরন্ত বিকেলে সূর্য মেঘের সঙ্গে লুকোচুরি খেলছে। পথহারা সন্ন্যাসীর মতো একজন দুর্দান্ত মুক্তিযোদ্ধা কৃষ্ণচূড়ার পাশে দাঁড়িয়ে আমায় হাতছানি দিয়ে ডাকছে। আমার হৃদয় তখন জাদুর কাঠের স্পর্শে শিহরিত, পুলকিত। পুষ্পে পল্লে শোভিত বৃক্ষগুলো ফেল ফেল তাকিয়ে থাকে। নবযৌবনের মতো শ্যামল বাংলার সবুজ রঙের প্রভা আমাকে আলিঙ্গনে জড়িয়ে প্রগাঢ় তৃষ্ণায় বলেছিল, ভালোবাসি। কি এক উন্মাদ প্রেমানন্দে নিজেকে সমর্পণ করে বলেছিলাম, আমিও ভালোবাসি। অতঃপর ঊর্ধ্বশ্বাসে ছুটে চলা অপেক্ষার পালা, অজস্র নির্ঘুম রাত্রি, কেবলই অপেক্ষা আর অপেক্ষা। নিজেকে মনে হয়েছিল বঞ্চিত, অধিকার হারা। কৃষ্ণচূড়া গাছটা আজও তাকিয়ে থাকে, এমনকি লাল মুরগিটাও। ঘরে ফিরি প্রতিদিন নিয়ম করে, ঘরে ফেরেনি একজন স্বপ্নদ্রষ্টা। আমার অর্থহীন ভালো লাগা, আমার ভালো লাগা, আমার ভালো লাগা।